উপকার হোটেল হাজারিবাগে আছে। আমরা অ্যাকচুয়ালি ঝাড়খণ্ড স্টেটের হাজারিবাগে এই হোটেলে স্টে করেছিলাম। এর আগে হাজারিবাগের ঝিল দেখিয়েছি। এখন ঝিল দেখানোর পর মোটামুটি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আমাদের টার্গেট হচ্ছে হুড্রু ফলস। হুড্রু ফলস যেটা কিনা সবাই আমরা ভূগোলে পড়েছিলাম যে ভারতবর্ষের মধ্যে যে সমস্ত ওয়াটারফলস বিখ্যাত ওয়াটারফলস তার মধ্যে এই হুড্রু ওয়াটারফলস খুবই প্রসিদ্ধ। এখন চলেছি বর্তমানে রাঁচির দিকে। এটা রাস্তা খুবই সুন্দর রাস্তা, সেই জন্য আপনাদেরকে রাস্তাটাও একটু দেখিয়ে দিচ্ছি। হুড্রু জলপ্রপাত, হুড্রু ওয়াটারফলস যাওয়ার এটা রাস্তা। ঝাড়খণ্ড স্টেটের এই রাস্তাঘাট আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এভাবে ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি হুড্রু ওয়াটারফলসের দিকে। রাস্তা অনেকটাই 95 কিলোমিটার আমার হোটেল থেকে ডিস্টেন্স ছিল। আমি ভালো ভালো অংশগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাস্তায় পাশে টিলা পাহাড় আছে, তার মধ্যে সিনিক বিউটি আছে ভালো ভালো, তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। খুবই সুন্দর রাস্তা, দেখার মতো রাস্তা, যার জন্য রাস্তাটাকে আমি একটু বেশি দেখিয়ে দিলাম। মোটামুটি প্রায় হুড্রু ওয়াটারফলসের দিকে চলে এসেছি। এখন এইটাই হচ্ছে আমাদের হুড্রু জলপ্রপাতের আগের লাস্ট ল্যাপ আর কি। এখান থেকে আমাদের মোটামুটি ডান দিকে টার্ন নিতে হবে এবার আর একটু এগিয়ে গিয়ে। তারপরে একটা ব্রিজ পড়বে, সেই ব্রিজ পার করেই টিকিট কাউন্টার আছে। সেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আমাদের এই জলপ্রপাতে ঢুকতে হবে। তা আমরা মোটামুটি রাস্তাগুলো একটু ভালো থাকার দরুন রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। এই হলো সেই টার্নিং, যেখান থেকে এই যে একটা দেখুন বোর্ডও আছে, এখানে বিভিন্ন জায়গায় যাতায়াতের বোর্ড। এবার রাইট সাইডে টার্ন নিতে হবে। এই রাইট সাইডে টার্ন নিলাম, টার্ন নিয়ে এই আমাদের ব্রিজ। এই ব্রিজ ক্রস করে উপরে গেলেই আপনার এখানে গাড়ি পার্ক করে এখান থেকে টিকিট কাউন্টার আছে। তা আমি গাড়ির থেকে নেমে টিকিট কাটার উদ্দেশ্যে টিকিট কাউন্টারে গেলাম। এখানে যিনি টিকিট দিচ্ছেন তাকে 6টা টিকিট দিতে বললাম। উনি আমার কাছ থেকে গাড়ি পার্কিং এবং 6টা টিকিট বাবদ 90 টাকা চার্জ করলেন। 90 টাকা নিয়ে আমাকে উনি টিকিট, এই যে টিকিট এবং গাড়ি পার্কিংয়ের স্লিপ দিয়ে দিয়েছেন। আমি এটা নিয়ে আমার গাড়ির দিকে এগিয়ে চললাম। এই যে আমার গাড়ি চলে এসেছে। এবার এই গাড়িতে উঠে আমি এই গেট খুলে গেল, এবার ভিতরে ঢুকে যাচ্ছি। গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছি। কিছুটা যেতে হয়, অ্যাকচুয়ালি কিছু বেশি দূর না যদিও, কিন্তু গাড়ি যেহেতু ঢোকার প্রভিশন আছে সেজন্য গাড়ি নিয়ে ভিতরে চলে গেলাম। এবার এই হুড্রু জলপ্রপাতের বলে দিই আপনাদেরকে, দুটো পার্ট আছে। একটা এই যেখান দিয়ে যাচ্ছি এর লেফট পার্ট আছে, যেখানে কিছুটা ট্রেকিং করে ওয়াটার যেগুলো ডিপোজিট হচ্ছে সেই জায়গাগুলো আপনাদের দেখাবো। তারপরে রাইট সাইডে যে এই যে এখান থেকে দুটো রাস্তা, একটা লেফট একটা রাইট। আমরা এখন ফার্স্ট লেফটে নিচ্ছি, কেননা আমাদের অ্যাকচুয়ালি ট্রেকিং করে, আমি যেহেতু ট্রেকিংটা একটু ভালোবাসি, ট্রেকিং করে একটু দেখিয়ে দেব ট্রেকিং পার্টটা। তারপর রাইট সাইডে গেলে আপনার মোটামুটি ওটা 700 সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, যেখানে আপনার অরিজিনাল ওই উপর থেকে যে জলগুলো, জলপ্রপাতটা ওখানে আপনার দেখতে পাওয়া যাবে। তা আগামী ফার্স্ট পার্টে এই আমরা সব এগিয়ে চললাম ট্রেকিংয়ের পার্টে। এটা আজকে রোদটা একটু বেশি আছে, কিন্তু ঘুরতে আসলে অত চিন্তা করলে তো চলবে না, সেই জন্য আমি এগিয়ে চলছি রোদের মধ্যে।
এই জায়গাগুলো অ্যাকচুয়ালি মাইকা পাথর। এই মাইকা পাথরের একটা অসুবিধা হচ্ছে এগুলো খুব স্লিপারি হয়, এর মধ্যে মাইকার পোর্শনটা বেশি থাকে। স্লিপারি হওয়ার দরুন এই জায়গাটায় কিন্তু একটু রিস্কি ব্যাপার আছে, আপনাদের দেখে শুনে চলাফেরা করতে হবে। গ্রিপ জুতোতে কিন্তু খুব ভালো গ্রিপ থাকলে তবেই এখানে চলাচল করতে। এই যে বিভিন্ন সাইড থেকে দেখুন জলের যে ঝোড়াগুলো এসে এসে এই যে নিচে একটা জায়গায় সব স্টোর হচ্ছে। এই স্টোর হওয়া জলটাই পরে একত্রিত হয়ে আবার নিচে চলে যাবে, যেটা হচ্ছে হুড্রু ওয়াটারফলস বা হুড্রু জলপ্রপাত নামে প্রসিদ্ধ। এই যে জলগুলো দেখুন স্টোর হয়ে আছে। আমি এই জায়গাটায় বেশি একটু দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই জায়গাটা ট্রেকিং করার জায়গা আছে। মানে আপনি চাইলে এই যে হেঁটে হেঁটে বিভিন্ন জায়গা পাটে, যদিও একটু রিস্কি আছে, মানে এই জায়গাগুলো সবসময় খুব সাবধানে যাতায়াত করতে হবে। অ্যাকচুয়ালি পাথরের মধ্যে আপনি জানেনই যে পড়ে গেলে মাথায় যদি চোট লাগে তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনাকে কনফিডেন্ট হলে তবেই আপনি এখানে ট্রেকিং করবেন, আদারওয়াইজ ট্রেকিং করবেন না। তা আমি এই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই জলপ্রপাতের আপনার এই বিভিন্ন জায়গার থেকে যে জলগুলো এসে স্টোর হচ্ছে সেটা আমি ফার্স্ট এইখানে দেখিয়ে দিচ্ছি। এই যে এগিয়ে চলছি আমি, এই যে দেখুন আমার সাইডে জল জমে আছে সব, আর এই জলগুলো উপর থেকে বিভিন্ন জায়গার থেকে এই যে ঝরে পড়ছে, এই যে জল ঝরে পড়ছে। এই জলগুলো সব একত্রিত হয়ে পড়ে আবার বৃহৎ আকারে নিচে ঝরে পড়বে। মানে বলতে পারা যায় যে এটা একটা ভাস্ট, মানে অনেক বড় আকারের জলপ্রপাত, যেটার মানে উপরে জল যেখানে জমা হচ্ছে প্লাস নিচে যেখানে পড়ছে, এই সব মিলে একটা মানে বিরাট জায়গা জুড়ে এই জলপ্রপাত অবস্থিত। সব ট্যুরিস্টদের দেখতে পাওয়া যাচ্ছে, তারাও বিভিন্ন সাইডে ফটোগ্রাফি করছে। এই যে পাথরগুলো দেখুন, এই জলপ্রপাতের পাথরগুলো যেখান দিয়ে ট্রেকিং আমি করছি, খুবই রিস্কি জায়গা, তাও আপনাদের দেখাচ্ছি। মানে কি এটা দেখতে আপনাদের আশা করি ভালোই লাগবে। এই জায়গায় ট্রেকিং করে করে আমি আরও ডিফারেন্ট সাইডে যে জলগুলো স্টোর হচ্ছে এবং জল ঝরে পড়ছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আমি নেমে আর একদিকে চললাম, এদিকেও জলের জায়গা আছে যেখানে কিনা জলগুলো সব একত্রিত হচ্ছে। এই যে দেখুন এখানে হেঁটে হেঁটে আর একদিকে আমি চলে গেলাম। অ্যাকচুয়ালি ট্রেকিং করতে অনেককেই আপনি পাবেন না, যার জন্য আমি দেখতে পাচ্ছেন আমি একাই এখানে এসেছি। মানে যারা আমার সাথে ছিল তারা অনেক পিছনে কোথাও স্টে করে গেছে। এই যে জলটা জমে আছে দেখুন, খুব সুন্দর জল। এটা একটা মানে ট্রেকিং করে একদম এন্ড পয়েন্টের দিকে আছে। যে ব্রিজটার উপর দিয়ে আমরা আসলাম দেখুন, আমার পিছনে সেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, যে ব্রিজটার উপর দিয়ে আমরা গাড়ি নিয়ে এসেছি। এই যে জলগুলো বিভিন্ন সাইড থেকে চলে আসছে, প্রচুর জল এখানে জমা হয়ে আছে। এই জলগুলোই পরে হুড্রু ফলস ওয়াটারফলস হিসাবে ওই নিচের দিকে ঝরে পড়বে। দেখুন ট্রেকিং সাইটটা খুব সুন্দর, মানে আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। এত সুন্দরভাবে মানে জলগুলো পার্ট পার্ট হয়ে জমে আছে, আর জলের কালার তো দেখতেই পাচ্ছেন একদম টলটল করছে। এবার এই যে দেখুন মানে ডিফারেন্ট সাইডের বিউটিগুলো ডিফারেন্টভাবে আমি তুলে ধরছি আপনাদের কাছে। এই যে পাথরগুলো কিন্তু খুব স্লিপারি। আমি বারবার এই একটা কথাই বলবো যে আপনারা কেউ যদি এদিকে ট্রেকিং করতে চান তাহলে কিন্তু এটা মাথায় রাখবেন যে এই পাথরগুলো কিন্তু খুবই স্লিপারি পাথর। মাইকা এর মধ্যে থাকার দরুন এগুলো খুব স্লিপারি। এই যে আর এক দিক দিয়ে জল ঝরে পড়ছে দেখুন, চারিদিক থেকে জল
ঝরে পড়ছে। মোটামুটি এই দিকটা দেখানো হয়ে গেল। এটা উপরেও অনেকটা জায়গা, যার জন্য আমি একটু সব জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। এই জায়গাগুলোতে মানে যারা ট্রেকিং ভালোবাসবেন তারা একটু ট্রেক করতে পারেন, যার জন্যই আমি দেখিয়ে দিচ্ছি। হুড্রু ওয়াটারফলস, এটা অনেকেই হয়তো দেখাবে না, যে এই ট্রেকিং করতে অনেকেই আবার পছন্দ করেন না, সেরকম ক্ষেত্রে এটা দেখতে পাওয়াও দুর্লভ। এই যে কিছু কিছু ঝাড়ি ঝোপঝাড়ির মধ্যে দিয়ে গিয়ে আর একদিকে আমি এগিয়ে চললাম। হুড্রু ওয়াটার, এই যে আমার পা স্লিপ কেটে গেছিল দেখুন। মানে এটা খুবই রিস্কি জায়গা, হড়বড়ি করা, তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে আপনাকে দেখে শুনে চলতে হবে যাতে কোনো প্রকারের রিস্ক না হয়। এই যে একটা জায়গা স্টেপ দেখুন, এখান থেকে নিচে প্রচুর জল ঝরে পড়ছে এই হুড্রু ওয়াটারফলসের, এটাও একটা পার্ট। এরপরে আমি নিচের থেকে আবার দেখাবো। এই যে জলগুলো দেখুন কীভাবে ঝরে পড়ছে। এটা একটা বিরাট ওয়াটারফলস, যেটা বিভিন্ন পার্টে বিভিন্ন জায়গার থেকে এরকম জলগুলো ঝরে পড়ে একত্রিত হয়ে আবার নিচের দিকে চলে যাবে। এটা আরেকটা মানে সবচেয়ে রিস্কি পার্ট অফ দ্য হুড্রু ওয়াটারফলস, যেখানে কিনা আপনি দেখতে পাচ্ছেন যে বোল্ডারগুলো খুবই কিন্তু উঁচু উঁচু, এবং এর পাশে যে খাল আছে যে সেটা কিন্তু প্রচুর খাই, মানে পড়ে গেলে একদম মানে বাঁচার কোনো ভয় থাকবে না। এখানে এই জলগুলো দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর স্রোতে জল এসে এখানে একত্রিত হচ্ছে। এই জায়গাটা এসে এবার মানে সবচেয়ে রিস্কি পার্ট হুড্রু ওয়াটারফলসের, যেটা সবচেয়ে বড় পাথরও বলা যায়, যে পাথর মানে এখান থেকে একেবারে নিচে ফলস নেমে গেছে আর কি। এই পাথরটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে এই পাথরটা দেখাচ্ছি কীরকম রিস্কি পাথরটা। এই যে দেখুন, মানে খুব সাবধানে এটাতে আসতে হবে, এটা পড়ে গেলে কিন্তু আর কোনো উপায় নেই। হুড্রু ওয়াটারফলসের সবচেয়ে রিস্কি পাথর এটা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন চারিদিক দিয়ে জল ঝরে পড়ছে, আর আমি এই পাথরের এন্ডে। যাক, ট্রেকিং পার্ট মোটামুটি বলতে গেলে ট্রেকিং পার্টটা অনেকটাই দেখিয়ে দিলাম। এই যে নিচে কিভাবে কত দূরে জলগুলো যাচ্ছে সেটা একটু দেখাচ্ছি। উপরে একদল আবার পুজো করছে, কোনো লোকালি পুজো টুজো হবে। আর এই হচ্ছে সবচেয়ে রিস্কি পাথরের উপর আমরা দাঁড়িয়ে আছি হুড্রু ওয়াটারফলসের। এই ট্রেকিং পার্টের একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ট্রেকিং পার্টটা একটু বেশি দেখিয়ে ফেললাম। এইবার এখান থেকে আমি চলে যাব আমাদের সেই ডান দিকে, এই যে গেট, এই গেট দিয়ে আমাদের ঢুকে যেতে হবে। এই সিঁড়ি শুরু হয়ে গেল, 700 সিঁড়ি, এটা আমি আর অতটা দেখালাম না। এই সিঁড়ি কমপ্লিট, সিঁড়ির নিচে এই আমাদের এই ফলসটা উপর থেকে যেটা ঝরে পড়ছে বলেছিলাম, সেই ফলস এটা। এবার আপনারা এই ফলসটা দেখুন, এবং এই দেখে এখানেই আমি ভিডিও শেষ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।